হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ। আমি ঈশানী। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আমি আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমি ঝড়খালি। ঝড়খালিতে কি কি দেখার জিনিস আছে সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখাবো। তো এখন বাজে 1টা, আমি আর দেরি করছি না, তো চলো বেরিয়ে পড়ি। এই যে আমার বাইক রেডি, আর বাইকের পেছনে আছে আমার হাজব্যান্ড। তো চলো ঘুরে আসি ঝড়খালি। 70 কিলোমিটার আসার পর আমরা একটু দাঁড়ালাম। দাঁড়িয়ে যে জায়গাটা দাঁড়িয়েছি সেটা হলো হোগল নদী, আর পেছন দিয়ে দেখতে পাচ্ছ হোগল নদী যাচ্ছে। আর হোগল এটা ব্রিজ আর কি, ওই ব্রিজের ওপরে এসে আমরা দাঁড়িয়েছি একটু রেস্ট করার জন্য। আর 28 কিলোমিটার বাকি, 28 কিলোমিটার যেতে পারলে ঝড়খালি আমরা পৌঁছে যাব। এই আমরা এন্ট্রি করছি, এখানে লেখা আছে সুন্দরবন ওয়াইল্ড অ্যানিমেল পার্ক ঝড়খালি। এখানে আসতে গেলে 4টের আগে আসতে হবে অ্যাকচুয়ালি, কারণ 4টের পরে আর ঢুকতে দেয় না। ওই যে সামনে টিকিট কাউন্টার, চলুন দেখাই। এই যে সুরেশ টিকিট কাটছে, 30 টাকা করে টিকিট পার্কে। হ্যাঁ, বর্ষায় প্রচন্ড। এই যে দোলনা আছে সাইডে, এই ঘাস টাস গুলো বেশ বড় বড় হয়ে গেছে চারিদিকে বর্ষার জন্য। এখানে একটা বসার জায়গা আছে। এখানে সতর্কবার্তা দেওয়া আছে, বাঘ ও কুমিরের গায়ে ঢিল মারা কিন্তু নিষেধ, মারলে জরিমানা হবে তাদের। ওই দূরে বাঘ দেখা যাচ্ছে, আমি জানি না ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে বা তোমরা কতটা বুঝতে পারবে, বাট একটাই বাঘ আছে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আবার মনে হয় ভেতরে ঢুকে গেল। বাঘটা বেশ ভালোই জোরে জোরে ডাকছে। ওখানে কটা বাঘ আছে আমি ঠিক বলতে পারবো না, তবে এই দূর থেকে একটাই দেখা যাচ্ছিল। জায়গাটা বেশ ভালোই, সুন্দরই লাগছে, মানে চারিদিকে গাছ গাছালি সবুজে ভর্তি, বেশ ভালোই জায়গাটা। এখান থেকে যাওয়া যায় হয়তো, দেখছি। ওই গেটটা আবার বন্ধ করে রাখা আছে। এখান দিয়ে মনে হয় আগে যাওয়া যেত, এখন আর মনে হয় ঢুকতে দেয় না। এই যে এখান থেকে মনে হয় আগে যেতে দিত, এখন আর যেতে দেয় না। ওই ভেতরেই, ওই ঘরটার ভেতরেই বাঘ রয়েছে। দূর থেকে একটু একটু দেখা যাচ্ছে আর আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু এর থেকে বেশি আর কিছুই বোঝা যাচ্ছে না। এই যে হনুমান বসে আছে, বসে বসে আমাদের দিকে দেখছে। ওই যে আবার আমাদের দিকেই আগাচ্ছে। চলো চলো চলো, ফোন করে নিয়ে চলে যাবে। হ্যালো। এই যে এখানে বেশ অনেকগুলোই হনুমান আছে। ওই সুরাজ আবার হ্যালো হাই করছে হনুমানগুলোর সাথে। এই যে অনেক হনুমান, বেশ এই দিকটা হনুমান তো অনেক আছে, অনেকগুলো। ওই বাচ্চা গাছে, সেই দেখো ছোট ছোট বাচ্চাগুলো, দেখো সেই দেখো ওই ছোট ছোট বাচ্চাগুলো কি খাচ্ছে দেখো। ওই তো ওই যে হ্যাঁ, গাছের পাতা ফাতা কিছু খাচ্ছে। এই যে এখানেও একটা রয়েছে, এই যে এই যে এই যে এই যে নিচে দেখো ঝুলতে দেখো, ও ট্রেনিং হচ্ছে, ট্রেনিং নিচ্ছে। কি সুন্দর ঝুলে ঝুলে উপরে উঠছে। আরে কি ফল না কি একটা খেয়ে। হ্যাঁ, কি গাছ এটা? ওই ফল খাচ্ছে। আর এই যে একটা পুচকে পুচকে সব ওই যে চলে যাচ্ছে, কিন্তু বাড়েনি নাকি? হ্যাঁ, অনেক হনুমান। ওই সামনে একটা বসে রয়েছে। হ্যাঁ, আবার উঠে যাচ্ছে ভয়ের চোটের। কি ফল এগুলো খাচ্ছে? কোন জায়গায় বসে পড়ে দেখো, ওই জায়গাটা বসে। হ্যাঁ, এটা ভীষণ কিউট, পুচকু একদম। ছোট বাচ্চাটা কি সুন্দর, ওরা ভয়তে আর আসেনি। হ্যাঁ, হনুমানদের হনুমানই ভালো লাগে, এটা নিয়ম। ওই দেখো, ওই দেখো গুলে গুলে কি হয়ে যাচ্ছে, দেখো কি খেলা করছে এরা। ওই কি খেলছিস তোরা? ওটা বেশি কিউট, এই যে এই দুটো বেশি কিউট। এই যে এই সামনের দুটো বেশি কিউট। ওই দেখো রড ধরে কি করে বসে আছে এটা। হ্যাঁ, ওই দেখো রডের মধ্যে কি জোরে যাচ্ছে। এই পড়ে যাবি, আসতে যা। হনুমান তোমার ভাষা বুঝছে? হ্যাঁ, আসতে যা, পড়ে যাবি। ঠিক আছে। দিকেও কতগুলো বসে রয়েছে। লাইট। এটা কি উকুন বাজছে? একটা হনুমান আরেকটা হনুমানের উকুন বাজছে। এই দেখো কি সুন্দর উকুন বেচে দিচ্ছে। প্রচুর হনুমান, এই যে সামনে আরো হনুমান।
এখানে কুমির আছে, ওই দূরে একটা কুমির দেখা যাচ্ছে, দেখো তোমরা বুঝতে পারছো কিনা। আর এটা জলে ছিল, সেটা বারবার উঠছে আর নামছে। আর এই পাঁচিলটার এত হাইট, আমার হাইটের থেকেও অনেক বেশি। একবার রাউন্ড দিয়ে এসছি পার্কটা, এই যে। আর এইদিকে ওই সেমই বসার জায়গা ঠাইগা। এটা জেটি ঘাটে যাওয়ার রাস্তা, চারিদিকে দেখো প্রচুর দোকান আছে। হ্যাঁ, চারিদিকে অনেক দোকান আছে। যেখানে চায়ের দোকান, ডাবের দোকান, কোল্ড ড্রিঙ্কসের দোকান সবকিছু রয়েছে। ঝড়খালি ফেরি ঘাট, এখান থেকে সুন্দরবনেরও লঞ্চ ছাড়ে আর কি, তো দেখে নাও একবার। এখান থেকে তোমরা সুন্দরবন চাইলেও যেতে পারো, সুন্দরবন, গোসাবা। ওই চারিদিকে দেখো ম্যানগ্রোভ অরণ্য পুরো ভর্তি হয়ে রয়েছে, আমার পেছনেও তাই, পুরো ম্যানগ্রোভ অরণ্যের জঙ্গলে ভর্তি। এখানে একটা আছে মা লক্ষ্মী হোমস্টে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে 9564546823। তোমরা যারা ঝড়খালি এসে থাকতে চাও, এই হোমস্টেটাতে আগের থেকে ফোন করে বুক করে এসে থাকতে পারো। যেমন আপনারা মানে এমনি ইয়ে করেন পার নাইট? পার নাইট আমাদের 500 আছে, 1000 আছে। ফুডিং লজিং সহ? ফুডিং লজিং সহ না, এটা শুধু লজিং। আর ফুডিং সহ যদি ফুডিং হচ্ছে যেমন অর্ডার দেয় সেইভাবেই আমরা হোম টেস্টি খাবার। মানে 500 টাকা স্টার্টিং আপনাদের? হ্যাঁ, 500 স্টার্টিং। ওকে আঙ্কেল, ঠিক আছে। ঝড়খালি ঘোরা আমার শেষ, আর প্রত্যেকটা ইনফরমেশন তোমরা আমার ভিডিওতে পেয়ে যাবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে দিও যেন পরের ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে চলে আসে। তো প্লিজ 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 আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই আগাতে পারবো না। তো ভালো থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।